আসসালামু আলাইকুম গ্যাস। আজকে আপনাদের সিনো ড্রাম ট্রাক কীভাবে চালাইতে হয় এবং এর গিয়ার কয়টা ও অন্যান্য বিস্তারিত দেখাবো এবং জানাবো। আমার সাথেই থাকুন। এর হচ্ছে ড্রাম ট্রাক, এখানে দেখব স্টারিংয়ে বসলাম, বলবো কোথায় রুমে হচ্ছে আপনার মাথার উপরে কোথাও জ্বালাই নেই, যেহেতু আমার মোবাইল ফ্লাইট জ্বালানো নেই। এই হচ্ছে কি আপনার এই যে এখন যেটা সুইচ দেখাবো আপনাদেরকে, এই যে সুইচ দুটা, এটা হচ্ছে কি আপনার ফোর অয়েল গিয়ার। যখন কখন আপনার গাড়ি ফেসে গেলে তখন এই দুটা ইউজ করবেন। এটা হচ্ছে কি আপনার হরেন, এটা হচ্ছে কি আপনার ড্রাম উঠানোর জন্য পিটি সুইচ। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হচ্ছে গিয়ে আপনার পিটি সুইচটা পিটি ক্লাস করে পিটি দিবেন। পিটি দিয়ে সেরে এই যে এখানে যে লিভারটা আছে, লিভারটা নিচে চেপে ধরবেন আর আস্তে আস্তে ক্লাচ ছাড়বেন। ক্লাচ ছেড়ে আপনি অ্যাক্সেলেটার দিবেন, তখন আপনার ড্রাম আপ হবে। আবার সেম নামানোর সময় পিটি দিবেন, সেমভাবেই নামবে। আর এই হচ্ছে আপনি গিয়ার ফাংশন। এই হচ্ছে যে আপনার 1 নম্বর গিয়ার, 2 নম্বর গিয়ার, 3 নম্বর গিয়ার, 4 নম্বর, 5 নম্বর। হচ্ছে কি আপনার গিয়ার। তারপর হচ্ছে কি আপনি যখন হাইতে ফালাবেন, এখানে একটা জিব্রার মতো একটা বাটাম আছে, হ্যাঁ, যেটাকে বলে আপনার হাই লো বাটাম। ঠিক আছে, ওই যে দেখা যাচ্ছে, অবশ্যই লাইটের আলো নিতে ওই জন্য বোঝা যাচ্ছিল না। এই যে আপনি বাটামটা এই যে উপরে দিলে হাই, নিচে দিলে লো। উপরে দিলে হাই, ভালো করে খেলবেন, উপরে দিলে হাই, নিচে দিলে লো। হাইতে দেওয়ার পর আবার আপনি কী করবেন, ওই যে 1 2 3 4 5 পর্যন্ত গিয়ার পড়লো না, এখন যে আপনার 6 7 8 9 10 পর্যন্ত গিয়ার ফেলে দেবেন। যতগুলো গিয়ার ফেলাবেন তত শক্তি। ঠিক আছে, হাইলোর পর হচ্ছে কি আপনার 6 থেকে অন্য অন্য গিয়ার ফেলাবেন। ঠিক আছে, এই হচ্ছে কি আপনার গিয়ার ফাংশন। আর এই হচ্ছে R1 R2, এটি হচ্ছে ব্যাক গিয়ার। আসলে সবাই বুঝতে পারছেন। তো অন্য অন্য যে বিষয়গুলো আছে এগুলো ইনশাল্লাহ আপনাদের আগামী ভিডিওতে দেখাবো। সবাই সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই দুটো হচ্ছে গিয়ে হরেন, এটাই হচ্ছে আপনার হরেন।